Hey, what's up guys? Welcome to my another brand new toy video. Here is lots of vehicles. Wow, guys. First of all, I'm take the engineering vehicle. These are under construction mixer truck. Wow, guys. These are grey and yellow color চমৎকার একটি beautiful mixer truck. Wow. And here is a dump truck. These are engineering vehicle. Wow, yellow color চমৎকার একটি realistic dump truck. Guys, এটি কিন্তু একটি ইঞ্জিনিয়ারিং ভেহিকল দেখতে পাচ্ছো। এটি কিন্তু অনেক সুন্দর বিউটিফুল একটি কালার দেখে যাচ্ছে ইয়েলো কালারের awesome একটি ইঞ্জিনিয়ারিং ভেহিকল। Whoa, guys, look at that. এটি হচ্ছে বিগ সাইজের একটি মিক্সার ট্রাক, 6 হুইলার কিন্তু চমৎকার একটি কালারফুল মিক্সার ট্রাক গাইস। ইয়েলো, রেড, গ্রিন, ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ কালারের কিন্তু চমৎকার একটি কালার কম্বিনেশনের এই মিক্সার ট্রাকটি দেখতেই পাচ্ছো। 6 হুইলারের একটি অসাম মিক্সার ট্রাক। Wow, these are beautiful toy vehicle. These are engineering vehicle, guys. Wow. Yeah. And I have a bulldozer. Guys, এই টয়টির সাথে কিন্তু অনেকে তোমরা পরিচিত রয়েছো। এটি হচ্ছে একটি bulldozer. Wow. These are realistic bulldozer. And we have a crane. Wow, these are crane truck guys, gray and yellow color কিন্তু চমৎকার একটি crane truck. Wow, that's a beautiful toy vehicle. And here is a excavator. Look guys, এটার সাথে কিন্তু তোমরা অনেকে খুবই পরিচিত একটি ইঞ্জিনিয়ারিং ভেহিকল দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একটি এক্সকাভেটর। দিস আর এক্সকাভেটর। এটা কিন্তু আরও একটি নাম রয়েছে, এটি হচ্ছে বেকো। ওয়াও, ইয়েলো কালারের কিন্তু চমৎকার একটি রিয়েলিস্টিক পাওয়ার এক্সকাভেটর। লুক গাইস, খুবই রিয়েলিস্টিক একটি প্লাস্টিকের তৈরি পাওয়ার এক্সকাভেটর। দিস আর রিয়েলিস্টিক toy. Wow. Hope you like this video guys. Please, if you like this video, hit the like button and do subscribe this channel for more videos. Wow guys, এটি হচ্ছে একটি ডাম্প ট্রাক দেখতে পাচ্ছো। এটি কিন্তু একটি ডাম্প ট্রাক, গ্রে অ্যান্ড ইয়েলো কালারের চমৎকার একটি ডাম্প ট্রাক। ওয়াও, লুক, চমৎকার কিন্তু রিয়েলিস্টিক এই ডাম্প ট্রাকটি। খুবই চমৎকার মিনি সাইজের। অ্যান্ড হিয়ার ইজ এ 6 হুইলারের একটি ট্যাঙ্ক ট্রাক দেখতেই পাচ্ছ। ইয়েলো অ্যান্ড হোয়াইট কালারের 6 হুইলার কিন্তু একটি স্পিনিক্যাল কার। ওয়াও, চমৎকার কিন্তু এই টয়টি 6 হুইলার একটি ভেহিকল দেখতে পাচ্ছ, খুবই মিনি সাইজের, বাট এটা কিন্তু রিয়েলিস্টিকটা কিন্তু অনেকটা বিগ সাইজের গাইস। And here is another one. মেটালের তৈরি কিন্তু চমৎকার একটি মিক্সার ট্রাক। আমরা কিন্তু অনেকগুলো মিক্সার ট্রাক দেখে ফেলেছি অলরেডি। হিয়ার ইজ আরও কিন্তু অনেকগুলো মিক্সার ট্রাক রয়েছে দেখতেই পাচ্ছ। এটা কিন্তু 6 হুইলারের একটি অসাম কালারফুল মেটালের তৈরি কিন্তু একটি মিক্সার ট্রাক। ওয়াও, দিস আর কুল টয়। ওয়াও গাইস, বিউটিফুল টয়। এটা কিন্তু আমার ফেভারিট একটি টয়, খুবই পছন্দের একটি টয়। ওয়াও, লাইক এ গুড টয়। দেন আই হ্যাভ এ জিসি কনসেপ্ট কার দেখে যাচ্ছে, দেখতেই পারছো। খুবই ইউনিক অ্যান্ড রেয়ার মডেলের কিন্তু এই টয়টি, খুবই চমৎকার অ্যান্ড পাওয়ারফুল। বিগ সাইজের হুইলগুলো রয়েছে, এইগুলো কিন্তু খুবই বড় সাইজের। গাড়ির থেকে কিন্তু এই হুইলগুলোকে অনেক বড় দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। ওয়াও, অ্যান্ড লাস্ট উই হ্যাভ অ্যানাদার মিক্সার ট্রাক। এইটি কিন্তু অনেক বড় সাইজের মিক্সার ট্রাক, ইয়েলো কালারের টোটালি
একটি ইঞ্জিনিয়ারিং ভেহিকেল আন্ডার কনস্ট্রাকশন মিক্সার ট্রাক। ওয়াও, থ্যাংকস ফর দ্য ওয়াচিং।